হে গাইস, আজকে আমি নার্সারি থেকে এই দুটো গাছ নিয়ে এসেছি, যেটাকে আমি এখন দুটো পটে ভালো করে প্ল্যান্ট করব। সো দিস ইজ দ্য আপডেট, মাই নিউ অ্যাডিশন। আচ্ছা, আর আমার স্থলপদ্ম ফুটেছে আর একটা, আমি তোমাদেরকে দেখাবো ছাদে গিয়ে কীরকম। সকালে পুরো সাদা ছিল আগেরবারে যেরকম হয়েছিল, এবারে হ্যাঁ। তারপরে তো সকালে আমি আগেরবারের মতন গিয়ে দেখলাম যে একদম হোয়াইট ছিল। তারপরে আমার মামাতো বোন ও আমাকে বললো যে কালারটা চেঞ্জ হয়। আমি ভাবছিলাম ইটস হোয়াইট অনলি স্থলপদ্মটা, বাট ও আমাকে বললো কালারটা চেঞ্জ হয়, তুই রেখে দে, তুই দেখবি এটা পিঙ্ক হয়ে গেছে। মানে আমি ওটা তুলে যখন ঠাকুরের কাছে দিলাম, আমি রাত্রিবেলা অফিস থেকে এসে দেখলাম ওটা পিঙ্ক কালারের হয়ে গেছে। তো ও আমাকে বললো ওটা গাছে থাকলেও পিঙ্ক কালারের হয়। তো আমি আজকে সকালে দেখেছি যে ফুলটা ফুটেছে, বাট আমি তুলিনি। তো এখন গিয়ে দেখবো যে কীরকম ফুলের কালারটা এসছে, পিঙ্ক কালার হয়েছে, তোমাদেরকে ওটাই দেখাবো। তো চলো, লেটস গো। এই দেখো, বলছিলাম না যে দেখাবো স্থলপদ্ম পিঙ্ক হয়েছে কেমন। দেখো, হোয়াইট থেকে কালারটা পুরো পিঙ্ক হয়ে গেছে। যদিও আমি ট্রানজিশনটা ভিডিও করতে পারিনি হোয়াইট থেকে কেমন পিঙ্ক হচ্ছে, কারণ ব্যস্ত ছিলাম, ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলাম, এটা ওটা অনেক কাজ থাকে, তো সেগুলো করতে করতে আর করে হয়ে ওঠা হয়নি। কিন্তু আমার বোন মানে ফটো তুলে রেখেছে ট্রানজিশনটা ওর ফুলের যেরকম হয়েছে। আমি তোমাদের ওই ফটোটা এখানে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর পিঙ্ক কালারটা হয়ে গেছে, মানে ওইভাবেই চেঞ্জটা হয়, হোয়াইট থেকে পুরো পিঙ্ক হয়ে যায়। তো ওই ফটোটা আমি দেখো, আমার বগনভিলিয়াতে কি সুন্দর ফুল হয়েছে, পুরো পিঙ্ক, দেখতে পাচ্ছ? আর এইটা দেখো, এই কালারটা রেড। মানে আমি যার থেকে নিচ্ছিলাম সে আমাকে বলছিল যে এইটা ওটা দুটো পিঙ্ক না, আপনার দেখে মনে হচ্ছে, আমার মনে হচ্ছিল দুটোই পিঙ্ক, বাট নো, অ্যাকচুয়ালি দেখো পিঙ্ক হচ্ছে, তারপরে কিন্তু কালারটা রেডিশ হয়ে যাচ্ছে। দিস ইজ রেডিশ একটা পিঙ্ক টাইপের, মানে অদ্ভুত ধরনের কালার, লালচে ভাব আছে। অ্যান্ড দিস ইজ পিওর পিঙ্ক, দেখলেই বোঝা যাবে। দেখো, পুরো রানী কালার যেটা বলে বাংলায়। আর এটা হচ্ছে তোমার একটা রেডিশ টিঞ্চ আছে। অ্যান্ড আমার গাঁদা ফুলও হয়েছে, বাট গাছটা এই ডোন্ট নো কেন এরকম হোয়াইট কালারের হয়ে যাচ্ছে, মানে ইয়েলোইশ কালার, একটা হোয়াইট ছিট কিছু তো হয়েছে গাছটার, বুঝতে পারছি না। আমি গাঁদার অনেক সিডসও এনেছি, বাট আমার লাগানোর টাইম পাচ্ছি না, দেখি আজকে। ও, দিস ইজ দ্য লেটেস্ট আপডেট। এটা আমার ঢ্যাঁড়স গাছগুলোর পাতা বেরিয়েছে, কি সুন্দর। আর একটু বড় হলে তারপরে এগুলোকে আমি টবে লাগাবো। এটা তো একটা ইয়ে গাছ ছিল, সানফ্লাওয়ার আই থিঙ্ক, এইটাও ওরকমই। আর এর মধ্যে ক্যাপসিকাম আছে, লঙ্কা গাছ আছে, এই যে এটা টমেটো, পাতা বেরিয়েছে, কিন্তু একটু বড় না হলে এগুলোকে এখনও টবে ট্রান্সফার করার মতন হয়নি। দেখো, আমার অ্যাডিনিয়ামেও ফুল হয়েছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সো বিউটিফুল। আর একটা ফুল গাছ এনেছি, দেখ, এই যে পটিং করে ফেলেছি, বসে পড়েছে সুন্দর করে, জলটা শুধু দেওয়া বাকি, হলে আমার কমপ্লিট হবে। আর এইটাও আর একটা, এই কালারটা এত সুন্দর লাগলো আমার।